হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেল হাসনা ইউএসএ থেকে আমি হাসনা আপনাদেরকে স্বাগতম জানাই। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে ভালো আছি। তাই আজকে খুব সুন্দর একটা ভিডিও আমার মনে হয়েছে আপনাদের সাথে শেয়ার করতে, তাই আপনাদেরও ভালো লাগবে। এই যে দেখেন প্রকৃতি ন্যাচারাল কত যে সুন্দর আমরা তা বুঝতে পারি নাই। সবুজে ঘেরা আকাশ, কত সুন্দর যে গাছ ডালপালা, রাস্তার চতুর্দিক দিয়ে দুনো পাশ দিয়ে বয়ে চলেছে আর মধ্যে দিয়ে আমরা গাড়ি চালিয়ে যাচ্ছি। আসলে এই সৌন্দর্যটা সরাসরি দেখলে খুবই ভালো লাগে। অনেকক্ষণ ড্রাইভ করা যায়, আসলে কোনো বোর্ড লাগে না আমাদের। আর আমরা যখন কোথাও লং ড্রাইভে যাই আমরা সবাই মিলে যাই। আসলে সবাই মিলে এরকম জায়গাতে ড্রাইভ করতে খুবই ভালো লাগে। এই যে দেখেন আসলে ন্যাচারাল অনেক সুন্দর, আমরা তা বুঝতে পারি না। এই যে দেখেন, আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ আপনারা আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও যদি দেখতে চান তাহলে প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে পারেন। তাহলে আমি যখন নতুন ভিডিও দিব আপনাদের কাছে সাথে সাথে চলে যাবে। আর এই যে দেখেন আসলে এই সবুজ গাছগুলো আমরা খুবই কম দেখে থাকি, কারণ আমাদের এখানে যখন ঠান্ডা চলে আসে তখন গাছের সব পাতাগুলা ঝরে যায়। আবার যখন গরম চলে আসে আস্তে আস্তে সব গাছের ডালপালা দিয়ে অনেক সুন্দর হয়ে যায়। এই যে আমাদের এখন সেপ্টেম্বর মাস চলতেছে, অক্টোবরের মাসের দিকেই সব গাছের ডাল পাতা সবুজ সব চলে যাবে, শুধু গাছের ডালগুলাই থাকবে। সেগুলাই যদি কোনো এক সময় সুযোগ হয় তাহলে আপনাদের সাথে আমি শেয়ার করব। এই যে দেখেন আমাদের এখানে হাইওয়েগুলো আসলে অনেক বড় বড়, জানি না এখানে কীরকম দেখা যাচ্ছে, অনেক বড় এগুলা। যার যার মতো যার যার দিকের গাড়ি চালানো হয়েছে। আর চতুর্দিকে সবুজে ঘেরা গাছগুলা দেখতে আসলে খুবই ভালো লাগে। তাই প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। আর যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ আপনারা আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে আমার ভিডিওটা শেয়ার করতে পারেন। আর আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।